সামনেই তো জামাই ষষ্ঠী না, তাই শাশুড়ি মা আপনারা বানিয়ে নিন বাড়িতেই মিষ্টি। আজকে আমি বানাবো ল্যাংচা মিষ্টি। যখনই এই রেসিপিটা বানিয়ে আপনাদের জামাইকে খেতে দেবেন, ভাববে জামাই ভাববে দোকান থেকে খেয়েছে, কিন্তু না, আপনি যে বাড়িতে বানিয়েছেন সেটা টেরই পাবে না। তাহলে আসুন আমার রেসিপিটা দেখে বানিয়ে নিন। নিয়েছি আমি এই দুধটাকে মেরে মেরে ক্ষীর তৈরি করে নিচ্ছে, তারপর আমি মিষ্টিটা বানাবো। আস্তে আস্তে এই দেখুন ভাত হয়ে যাচ্ছে, এটা একদম ক্ষীর তৈরি করে নেব, তারপরে ফিরে আসছি। আমি নামিয়ে রাখছি, তারপরে ঠান্ডা করে তৈরি করব। একটু শক্ত শক্ত লাগছিল, তাই আমি একটু জল দিয়ে একটু মেখে নিচ্ছি, কেননা নরম না হলে দেখবেন এইভাবে যখন লেচি পাকাবেন যেন না বেশি না ফেটে যায়, তখন দেখবেন হয়নি। একটুখানি জল দিয়ে আমি আরেকবার মেখে নিচ্ছি, দেখুন এইভাবে যেন নরম হয়। নামাবেন একটু নরম নরমই নামাবেন, কেননা এটা শক্ত হয়ে যাবে, খানিকক্ষণ ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যায়। ওই জন্যই আমার তাই হয়েছে, শক্ত হয়ে গেলে ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আমার ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, ছোট চামচে ওই 1 চামচের মতন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা আমার বাড়িতেই বানানো। এবার এইটাকে আমি ভালো করে মেখে নেব। এইটাকে আমি ভালো করে মেখে নেব। ভালো করে এইভাবে মেখে নেব, নরম ডো তৈরি করব। এইভাবে 15 মিনিট ধরে মাখবো আমি। আমার মাখা হয়ে গেছে, এটাকে আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন হাতে তেলের মতন বেরিয়ে গেছে, আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে শিরাটা বানিয়ে দিচ্ছি, মিষ্টির শিরাটা বানিয়ে নিচ্ছি আমি। মিষ্টির শিরাটা বানাতে বেশিক্ষণ লাগে না, 5 মিনিট লাগে। মিষ্টির শিরাটা হয়ে গেছে, বেশি টান করার দরকার নেই। এইভাবে হাত দেন, দেখবেন চ্যাট চ্যাট করছে, তখন যেন হয়ে গেছে। আমি এটা নামিয়ে রাখছি, দিয়ে মিষ্টিগুলো পাকিয়ে নিচ্ছি। বেশি চাপ দেবেন না, এখন হালকা হাতে এমন করে পাকিয়ে নেবেন, নাহলে ভেঙে যাবে মিষ্টিগুলো। তখন যদি দেখেন আবার এইটা একটু শক্ত হয়ে গেছে, আবার একটু অল্প জল নিয়ে ভালো করে আবার মেখে নেবেন। নিয়ে এইভাবে ডোটাকে নিয়ে একটু চিপে এইভাবে চেপে চেপে ভালো করে হাতের করে নিয়ে তারপরে এরকম পাকাবেন। দেখুন ফেটে যায়, ফাটে না। দেখুন আমার মিষ্টিগুলো পাকানো হয়ে গেছে, এরপর আমি তেলে ভেজে নেবো। তার জন্য আমি কড়াটা চাপিয়ে দিচ্ছি, কড়াটা গরম হোক। হালকা কড়াটা গরম করবো, হালকা ইয়েতে ভাজবো। মিষ্টি ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেলটা হালকা গরম হয়েছে, এরপর একে একে মিষ্টিটা আমি দিয়ে দেবো। বেশি গরম তেলে ভাজা যাবে না, হালকা হালকা তেলেতে ভাজবো, হালকা গরমেতে ভাজা যাবে, বেশি গরম তেলে ভাজা যাবে না। হালকা হালকা গরম হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। এবার বুঝতেই পারছেন বুট বুট করা হচ্ছে, শব্দ হচ্ছে, এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে।
দেখুন মিষ্টিগুলো হয়ে গেছে। এবার আমি সিরাম দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে। হালকা আছে ভেজে নিয়েছি আমি। দেখুন মিষ্টিগুলো হয়ে গেছে, রসে আমি ডুবিয়ে নিয়েছি। এবার 1 ঘন্টা একে চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আমরা খাবো। এখন খাবো না, 1 ঘন্টা চাপা দিয়ে রাখবো, এর মধ্যে রসটা ঢুকবে, তারপর আমরা খাবো। মিষ্টিটা খেয়ে দেখবে গণেশ কেমন হয়েছে। গণেশ খারে ভালো খেতে হয়েছে, আর দোকানের চেয়েও খুবই দারুণ হয়েছে। আর ভিতরে অনেকটাই রস আমরা স্বাদ করেছি। আর আর মিষ্টিটা খুবই ভালো হয়েছে। এখানে খুবই স্পঞ্জি হয়েছে মিষ্টিটা। আর ভিতরটা অনেকটাই রস ঢুকেছে। তো এরকম যদি ভিডিও আপনারা চান তো প্রিয়াঙ্কা কিচেনে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট আপনারা করে দেবেন। আর আপনারা যদি এটা খেতে চান তো ঘরে বানিয়ে খাবেন, প্রিয়াঙ্কা কিচেনে দিয়ে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আর খাইনি। একটা রস ঢুকে জুসি হয়েছে মিষ্টিটা। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এইভাবে রস টপকে পড়ছে।